23 লিটার 223 লিটার, এটা 50 একটা মডেল 52 যেটা ডিপো লাইট দেওয়া আছে। আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, এই ফ্রিজটা চলে অনেক বেশি। হ্যাঁ, মিডিয়ামের ভিতরে যারা নেয় এর উপরে ডিপ আর নিচে নরমাল, এই তিনটা আপনি 50-50। হ্যাঁ 50-50, হ্যাঁ 50-50। এটা হলো আপনার সেম, দুইটার সেম কালার সেম মডেল সেম রেট। আচ্ছা, আমাদের কালার আছে রাখছে এখানে। আচ্ছা, এটা 50-50 উপরে ডিপ আর নিচে নরমাল। নিচে নরমাল, এটা কিন্তু 50-50। 217 লিটার 217 লিটার মডেল হলো B1G GDL। এটা নন পোর্টার সবচেয়ে ছোট আর খুব প্রিমিয়াম কালার, প্রিমিয়াম সাইজ, উপরে ডিপ আর নিচে নরমাল। গ্লোবালের ফিলটা নেওয়া যাবে হচ্ছে আপনারা এই ফ্রিজটা নিলে আপনারা পাবেন আর কি, গ্লোবাল ফ্রিজ গুলোর মতো। হ্যাঁ, মানে যেগুলি এক কালার ওগুলো কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের মতো হয়ে থাকে। হ্যাঁ, যেটা দেখেন একটা মার্সেল ফ্রিজ দেখা দেন, এটা মার্সেল ফ্রিজ। হ্যাঁ, এই জিনিস দেখেন উৎপাদন কারা, উৎপাদন প্রদর্শনকারী ওয়ালটন। এই ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন এন্ড ইউনিক কালার। এই মার্সেলের লোগো দেওয়া আছে এখানে। এটা হলো, এটা কিন্তু অনেক সুন্দর ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ, একদম ছোট ফ্রিজ, কিউট একটা ফ্রিজ। হ্যাঁ, শুধু 21600 টাকা, 21600 টাকা ডিপ ফ্রিজ। ডিজিটাল ডিসপ্লে সহ সকল ফ্রিজের 20% ডিসকাউন্ট থাকবে। মানে শুধু ডিজিটাল ডিসপ্লে না, সকল ফ্রিজে 20% ডিসকাউন্ট থাকবে। ওয়াও, প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা ক্যাশব্যাক ভাউচার আছে, যে ভাউচার নিশ্চিত গিফট পাবেই। নিশ্চিত গিফট কাস্টমার পাবে। সেটা হলো সর্বনিম্ন 300 টাকা, সর্বোচ্চ 1 লাখ টাকা। মানে এটা হচ্ছে নগদ টাকা উপহার। হ্যাঁ, নগদ আমরা এমআরপি থেকে ডিসকাউন্ট করে দেবো। আমরা বলে দিই, যারা ডিজিটাল ছাড়া নেবে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া এবং ক্যাশব্যাক অফার ছাড়া যদি কেউ ফ্রিজ অর্ডার করে, তাদের ঢাকা সিটি নিঃশব্দ ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি এন্ড ডিজিটাল ডিসপ্লে। এটা হলো আপনার 380 লিটার একটা ফ্রিজ। সো আপনারা দেখেন ভিতর সাইডটা দেখেন, এটা বিশাল ফ্রিজ। হ্যাঁ, এটা হলো আপনার সবচেয়ে বড় আর কি ফস্টের ভিতর। আমরা দেখাবো নন ফোস্ট, ফস্ট, ডিপ। আচ্ছা, ফস্টের ভিতর এটা সবচেয়ে বড়। আচ্ছা, উপরে হলো আপনার ডিপের গ্লাস, সব টেম্পারেচার গ্লাস। এটা আপনার হ্যাঁ টেম্পার গ্লাস। এটা সর্বোচ্চ, অনেকে বলে এটা ভেঙে যাবে না, এটা ভাঙবে না যদি আপনি ইচ্ছা করে না ভাঙে। আচ্ছা, যদি ইচ্ছে করে না ভাঙে সহজে এটা ভাঙবে না। এটা হলো আপনার 150 কেজি ওয়েট বহন করতে পারে। আপনি যদি কেউ বাড়িতে তাহলে ভাঙবে, তাছাড়া ভাঙবে না। ওকে। এবং এখানে আপনার ভালো দিক হলো, আপনার এখানে যখন আমরা অনেক খাবার মাছ মাংস রাখি, তখন অনেক সময় আমরা পানি সহ রাখি, পানি সহ, তখন পানিটা আর নিচে পড়বে না, এখানেই থাকবে গ্লাস। এবং এটা পরিষ্কার করতে ইজি হয় এই গ্লাসের কারণে। আচ্ছা, এবং এটা নরমালটা হেভি, অনেক বড় নরমাল। হ্যাঁ, 40-60, এটা হলো 40-60। হ্যাঁ, 40-60 নরমাল অনেক বড়। আর এলো আমাদের ডিপোটা পকেট হবে, নরমাল পকেট হবে। হ্যাঁ, এবং আমরা একটা কথা বলে দিই, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পাস ওয়ারেন্টি, 3 বছর ডোর ওয়ারেন্টি, 5 বছর আপ সেল সার্ভিস, এবং 1 বছরের ভিতরে যদি কোনো প্রোডাক্ট সমস্যা হয়, এই লেখা আছে 1 বছরের ভিতরে যদি কয় তারিখ হতে 1 বছর পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি থাকবে, শুধুমাত্র একবার কার্যকর হবে। আচ্ছা, তো এটা আমাদের সম্পূর্ণ এগের প্রোডাক্ট। এবং যদি কেউ চায় যে এগের প্রমাণ দিতে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নক করবেন। আমাদের যে মাল আসে কোম্পানি থেকে আমাদের নামে, সেটা সেই ভাউচার আমরা দেখাতে পারবো। আসলে আপনার 180 লিটার ফ্রিজ। হ্যাঁ, এটা এমআরপি রেট হলো আপনার 53,290 টাকা রেট, 53,290 টাকা রেট। আফটার 20% ডিসকাউন্ট দাম পড়বে 42,700 টাকা। 42,700 টাকা, 42,600 টাকা রাখা যাবে। 42,600 টাকা রাখা যাবে, 42,600 টাকা পড়বে। তো দেখেন 42,600 টাকা হলে আপনারা কত চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন। দেন আমরা আরো একটা ফ্রিজ দেখাবো, এটাও ডিজিটাল ফ্রিজ। হ্যাঁ, 42,600 টাকা কিন্তু ফ্রিজের মূল্য, সাথে কিন্তু ক্যাশব্যাক অফার আছে। আবার ক্যাশব্যাক অফার আছে, আপনারা লক্ষ টাকা জেতার সুযোগ আছে। হ্যাঁ, নিম্নে 300, উপরে 1 লাখ টাকা। ওকে। তারপর দেখো, এটা সেম, খালি এটা নরমালটা ছোট, এটা নরমালটা বড়, এটা নরমালটা ছোট, ডিপ সেম। হ্যাঁ, এটা 348 লিটার, 348 লিটার। এটার ভিতর টেম্পারেচার গ্লাস হবে। আচ্ছা, ধরে পকেট হবে। আর নরমালটা, এটা হচ্ছে নরমালটা। ওকে, এটার প্রাইস কত আসবে? আচ্ছা, আরটা কিছু ইনফরমেশন দিয়ে দিই। আমাদের বলে দিলাম প্রত্যেকটা ফ্রিজে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। হ্যাঁ, আর যেগুলো ইনভার্টার টেকনোলজি, ওগুলো সর্বোচ্চ কারেন্টলি আসবে 100-120 টাকা। আচ্ছা, হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে ঠান্ডা প্রোডাক্ট দেওয়া আছে, এবং স্টেবিলাইজার প্রোডাক্ট দেওয়া আছে, যা স্টেবিলাইজার লাগবে না। অন্যান্য ফ্রিজ স্টেবিলাইজার লাগে, এটা লাগবে না। এবং ঠান্ডা প্রোডাক্ট দেওয়া আছে, বুঝতে কোনো সমস্যা হবে না। এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে লেখা দেখেন 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। ওকে, 100%, এই যে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, ন্যানো হেলথ কেয়ার, আপনার এন্টি ফাঙ্গাস, যা জম মোচা পড়বে না। এন্ড আপনার উইল বোল্ট রিজন দেওয়া আছে, যেটা বললাম ঠান্ডা প্রোডাক্ট আর বোল্ট রিজন দেওয়া আছে। ন্যানো হেলথ কেয়ার, কোনো ব্যাকটেরিয়া থাকবে না, জীবাণুমুক্ত থাকবে। এটা হলো ইনভার্টার টেকনোলজি এন্ড 100% কপার। আচ্ছা, হ্যাঁ। আর আমাদের ফ্রিজগুলো আবার অনেকে বলে যে
আমার ঢাকা যেহেতু আমাদের ঢাকা শোরুম, হ্যাঁ, আপন ইলেকট্রনিক্স ঢাকা ধলপুর কমিউনিটি সেন্টার শোরুম আমাদের। আচ্ছা, অনেকে বলে যে ভাই ঢাকাতে ফ্রিজ নিয়ে আমি যদি ঢাকার বাইরে নিই তাহলে কি হবে, আমরা সার্ভিস পাবো। আসলে ওয়ালটন গ্রুপের প্রোডাক্ট, এটা ওয়ালটন গ্রুপের প্রোডাক্ট, আপনার ওয়ালটন সার্ভিস দিবে। হ্যাঁ, সারা বাংলাদেশ ওয়ালটনের সার্ভিস সেন্টার সব জায়গায় আছে, সারা বাংলাদেশ। আচ্ছা, আপনার যে কোনো সমস্যা হোম সার্ভিস পাবেন, যে কোনো প্রবলেম আমাদের হট নাম্বার আছে, ওয়ারেন্টি কার্ডে দেওয়া আছে, ফ্রিজের স্টিকার নিচে দেওয়া আছে এখানে। হ্যাঁ, যে কোনো সমস্যা হোম সার্ভিস পাবেন। আর যদি না বুঝেন আমাকে ফোন দিবেন, আমরা সার্ভিস ব্যবস্থা করে দিব। ওকে। তো এটা হলো আপনার 348 লিটার C4 এর জিডি ইনভার্টার টেকনোলজি কোম্পানি। আমার পিরিয়ড হলো 51,690 টাকা রেট। 51,690 টাকা রেট। আফটার 20% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 41,400 টাকা। 41,400 টাকা। তো 41,400 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা ডিজিটাল ডিসপ্লে, একদম ডিজিটাল ডিসপ্লে। এবার আমরা দেখাবো একদম 50-50 ডিজিটাল ডিসপ্লে। হলো 50-50 প্লাস ডিজিটাল ডিসপ্লে। এই দেখেন ডিজিটাল ডিসপ্লের মধ্যে 50-50 আপনার ডিপটাও 50-50, নরমালটাও 50-50। এরকম অনেকেই চান যে এরকম আপনারা সমান সমান ফ্রিজ নেবেন, তো তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা কত লিটার? এটা হলো আপনার 312 লিটার। 312 লিটার। 312 লিটার। এটা আপনার, হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে 312 লিটার। জাস্ট এটা 50-50 মডেল। 50-50 এখানে লেখাই আছে। হ্যাঁ, সো এটার প্রাইস কত আসবে? মানে এটা এর পরে এটা আপডেট মডেল, জিডিইএন মডেল। এটা পুরো ফাঁকা মডেল, এই ডিজাইনটা আর কি সুন্দর করছে কোম্পানি। এটা 50-50 জিডিইএন মডেল। মডেল হলো C1B জিডিইএন ডিডি। 50-50 মডেল। এটা রেট হলো আপনার 47,990 টাকা রেট। এটাও 20% ডিসকাউন্ট থাকবে। 20% ডিসকাউন্ট থাকবে 38,400 টাকা। 38,400 টাকা। 38,400 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এখানে মনে আরেকটা হ্যাঁ, ফ্রিজ এটা আছে। হলো, হ্যাঁ, এটাও 50-50। এটাও হ্যাঁ 50-50। এটাও ডিপটা বড়, কিন্তু 50-50 কম মূল্য করে না, কিন্তু এটা 50-50 প্রায়। এটাও বলা যায় 50-50 উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে হচ্ছে নরমাল। মানে এটা হলো আপনার যে 348 380 ওই সাইজের ডিপ, নরমাল ছোট। আচ্ছা, নরমাল ছোট, কিন্তু ডিপ ওই সাইজেরই, নরমাল ছোট। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? এটা আপনার ইনভার্টার টেকনোলজি ডিজিটাল ডিসপ্লে। এটা 307 লিটার। এটা হলো মডেল হলো COG GDES ইনভার্টার। এটা রেট হলো আপনার 48,490 টাকা। 48,490 টাকা রেট। আফটার 20% ডিসকাউন্ট পড়বে 38,800 টাকা। 38,800 টাকা। তো দেখেন 38,800 টাকা হলে কত চমৎকার একটা ফ্রিজ আপনারা নিতে পারবেন। 380 লিটার। এর জায়গায় আছে ডিজিটাল ডিসপ্লে, নন ডিজিটাল ডিসপ্লে। এটা 380 লিটার, এটাও 380 লিটার। হ্যাঁ, এটা হলো আপনার GDES মডেল। আচ্ছা, আর GDXX মডেল। GDXX মডেল মানে সাইড ফ্রেম হবে। ওকে, আর এটা ফ্রেমলেস। আচ্ছা আচ্ছা। এটা আপনার যে ডিজিটাল ডিসপ্লে দেখাছিলাম সেম ওই সাইজেরই। আচ্ছা, ওই যে 40-60। হ্যাঁ, 40-60 উপরে ডিপ আর নিচে নরমাল। নরমালটা কিন্তু অনেক বড় আপনারা দেখতে পাচ্ছেন, এবং উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ। খুবই প্রিমিয়াম ফ্রিজ। আর ব্র্যান্ড কিন্তু মার্সেল। আর প্রত্যেকটা ফ্রিজ আমার কাছে কালার अवेलेबल পাবেন। কালার যেরকম 380 লিটার ডিজিটাল ডিসপ্লে দেখাইলাম, এটা নন ডিজিটাল ডিসপ্লে। এটাও 380 লিটার নন ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, আর 380 লিটার তিনটা কালার এখানে রাখছি আমরা। আচ্ছা আচ্ছা, এরকম প্রত্যেকটা ফ্রিজে কালার अवेलेबल আছে। আচ্ছা, তো এগুলো প্রাইস কোনটা কত আসবে? এটা হলো আপনার 380 লিটারই ফ্রিজ। এটা হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়া। এটা মডেল হলো C6 GDES ইনভার্টার। C6E GDES ইনভার্টার 380 লিটার। এটা হলো 52,190 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়বে 41,700 টাকা। এটা 41,700 টাকা হলে আপনারা এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন। 380 লিটার, এবং এই কালারও কিন্তু আছে, আপনারা চাইলে কালার গুলো নিতে পারবেন। আচ্ছা, তারপরে এটার প্রাইস কত আসবে? এখানে কিন্তু লেখা থাকে না 100% কপার। 100% কপার কন্ডিশন ব্যবহারের সুবিধা সমূহ এখানে লেখা আছে। তবে এটা হলো আপনার, এটা 380 লিটার। এটা হলো GDXX মডেল, যেটা ফ্রেম যুক্ত। আচ্ছা আচ্ছা, এটা উপরে ডিপ, উপরে পকেট হবে, ধরে নরমাল দুইটাই ডিপে নরমালে। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল সেম একই, শুধু এটা হচ্ছে বেজেললেস, এটা হচ্ছে বেজেল আছে। হ্যাঁ, বেজেল আছে। আচ্ছা, এর দাম হলো আপনার 50,990 টাকা এমআরপি রেট। আফটার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার এটা 40,800 টাকা। 40,800 টাকা। দেখেন 40,800 টাকা হলে সুবিশাল একটা ফ্রিজ নিতে পারবেন। হ্যাঁ, এবং প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। তারপরে এটা কত লিটার ভাইয়া? এটা হলো 348 লিটার। এটাও 348 লিটার। 348 লিটার। আচ্ছা আচ্ছা, এটা আপনি দেখাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে দেখাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে ছাড়া ফ্রেম যুক্ত আর কি। এটা টেম্পারেচার গ্লাস হবে, টেম্পার গ্লাস আছে। তারপরে এই হচ্ছে নরমাল, ধরে পকেটগুলো হবে, পকেটগুলো দেখেন। হ্যাঁ, আর নরমাল পকেট আছে, নরমাল পকেট আছে। খুবই সুন্দর কিন্তু এই ফ্রিজগুলো। এটার প্রাইস কত আসবে? এটা হলো 348 লিটার। আপনার মডেল হলো C4A GDXX ইনভার্টার। হ্যাঁ, এটা কোম্পানি এমআরপি হলো 50,190 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার এটা 40,100 টাকা। এটা কি 40,100 টাকা? তো দেখেন 40,100 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। কালার কিন্তু अवेलेबल, যে কালারটা পছন্দ একটু ভাইকে বলবেন, আপনাদের কালার দিতে পারবে। তারপরে মনে আমরা BCM ডোর দেখবো অনেকদিন পর। BCM ডোর দুইটা মডেল আছে, দেখা বলে দিচ্ছি। দুইটা মডেল আছে। এটা একটা হলো আপনার 341 লিটার। প্রথম এটা হলো 341 লিটার ইনভার্টার টেকনোলজি।
বিসিএম ডোরের ভিতরে। এই ডিজাইন হলো আপনার নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, যারা বিসিএম ডোর চায় গ্লাস ডোর না, এটা কিন্তু আপনার যেগুলো এক কালার ফ্রিজ ওই ফ্রিজগুলো কিন্তু আমি মনে করি মানানসই, এখানে সব জায়গায় ব্যবহার করা যায়। হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার, এক কালার ফ্রিজ সিলভার কালার, এটা উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে হলো নরমাল। এটার বিল কোয়ালিটি কিন্তু আবার চেঞ্জ আছে, আপনারা দেখেন অনেক প্রিমিয়াম মনে হচ্ছে এটার বিল কোয়ালিটিটা, খুবই সুন্দর। ডোরের ডিজাইনগুলো উন্নত আসলে আপনার চাচ্ছে, এগুলো আপনার ডাইরেক্ট বডির কালার করে দিছে। এটা কত লিটার? 341 লিটার। 341 লিটার। প্রাইস কত আসবে? 341 লিটার। মডেল হলো আপনার C2X CR ইনভার্টার টেকনোলজি। এটা প্রাইস কোম্পানি আমার হলো 43,990 টাকা রেট, 43,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে, সেটা 35,200 টাকা। 35,200 টাকা। দেখেন 35,200 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। যারা বিসিএম ডোরের ফ্রিজ এখনো নিতে চাচ্ছেন নতুন রূপে, তারা এটা নিতে পারবেন। তারপরে কি দেখবো? তারপর এই যে 8টা বিসিএম ডোর, এটার ভিতরে আবার গ্লাস ডোর আছে, আমি দেখাচ্ছি। আমাদের ওই পাশে গ্লাস ডোর আছে, দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো বিসিএম ডোর। এটা হলো আপনার 316 লিটার, 316 লিটার প্লাস ইনভার্টার টেকনোলজি সিস্টেম। এটা হলো উপরে ডিপ, আচ্ছা, আর নিচে হলো নরমাল। নিচে নরমাল। আচ্ছা, মানে একই ফ্রিজ, মানে এটা বড় ভাই, এটা ছোট। হ্যাঁ, ছোট ফ্রিজ, এটা বড়, এটা ছোট। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? 316 লিটার। এটা মডেল হলো B9E CR ইনভার্টার টেকনোলজি। এটা হলো আপনার কোম্পানি আমার 41,990 টাকা রেট এমআরপি। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে আপনার 33,600 টাকা। 33,600 টাকা। দেখেন 33,600 টাকা হলে আপনারা এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন, বিসিএম ডোরে খুবই প্রিমিয়াম ফ্রিজ। আচ্ছা, তারপরে মনে আমরা আবার গ্লাস ডোরে। হ্যাঁ, মানে এটা একই মডেল, এটা বিসিএম ডোর গ্লাস ডোর। হ্যাঁ, এটা আপনার 316 লিটার B9E GDXX ইনভার্টার, যেটা ফ্রেম আছে, GDXX ফ্রেম হবে। আচ্ছা, হ্যাঁ, এর উপরে ডিপ, আর্টিকুলিং দেয়া আছে। হ্যাঁ, এটা আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে, উপরে ডিপ আর নিচে নরমাল। এটাও কিন্তু খুবই প্রিমিয়াম। এটার প্রাইস কত আসবে? এটা আপনার ইনভার্টার টেকনোলজি সিস্টেম, 316 লিটার, মডেল হলো B9E GDXX ইনভার্টার, দাম হলো 44,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে, সেটা আপনার 36,000 টাকা। 36,000 টাকা হলে একটা ইনভার্টার আর্টিকুলিং সিস্টেমের ফ্রিজ দিতে পারবেন, তো মার্সেল ব্র্যান্ডের। হ্যাঁ, তারপরে মনে আমরা আরেকটা ফ্রিজ দেখবো এখানে। তবে এটা হলো আপনার, হ্যাঁ, কালার খুব সুন্দর। যারা আপনার ড্রয়ার ফ্রিজ চায়, যে নরমাল আমার ডিপে ড্রয়ার দরকার, আচ্ছা, যে অনেকে ড্রয়ার খুঁজে, হ্যাঁ, ড্রয়ার ফ্রিজ খুঁজে। আমাদের ড্রয়ারের 4-5টা মডেল আছে, আমি দেখা দিচ্ছি। এটা হলো মিডিয়াম, এটা বড় আছে। আচ্ছা, এটা হলো ড্রয়ার ফ্রিজ। এটা আপনার 309 লিটার। হ্যাঁ, 309 লিটার। হ্যাঁ, উপরে হলো আপনার নরমাল, ওকে, আর নিচে হলো ডিপ। এই যে এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ, দেন খুবই প্রিমিয়াম করছে কিন্তু। অন্যান্য ফ্রিজ আছে, এটা তিনটা বড় আপনার ড্রয়ার হবে, একটা আইস ট্রে হবে। আইস ট্রে হবে, হ্যাঁ। আবার যদি কেউ চায় যে ড্রয়ার ফ্রিজ করবে, তাও পারবে, সেটাও সম্ভব। দেখেন ড্রয়ার ফ্রিজ করতে, ড্রয়ারটা হেভি বড়, অনেক বড় ড্রয়ার, অনেক বড় কিন্তু ড্রয়ার। এটার প্রাইস কত আসবে? এটা হলো আপনার 309 লিটার। এর মডেল হলো আপনার C0N GDEL। হ্যাঁ, এটা এমআরপি হলো আপনার 46,490 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 37,200 টাকা। 37,200 টাকা। দেখেন 37,200 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন, খুবই চমৎকার। এটা কিন্তু ড্রয়ার ফ্রিজ, ড্রয়ারের মধ্যে সবচেয়ে বড়। হ্যাঁ, এটা আপনার 358 লিটার। 358 লিটার। এটা মডেল হলো C5 এর GDXX ইনভার্টার। এটা উপরে নরমাল, আচ্ছা, আর নিচে হলো ডিপ। এটা কিন্তু ড্রয়ার ফ্রিজ, এটা কিন্তু অনেক হেভি। আমি আবারও বলতেছি, এগুলো অনেক হেভি। আপনার 4টা ড্রয়ার হবে, বড় বড়, এবং আইস ট্রেও আছে। আইস ট্রে আছে। আর ড্রয়ারগুলো কিন্তু অনেক বড় ড্রয়ার, অনেক বড় ড্রয়ার। দেখেন অনেক বড় ড্রয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। আমরা কিন্তু বারবারই বলে দিই প্রতি ভিডিওতে, আপনারা চাইলে নিতে পারেন। 4টা ড্রয়ার, বড় ড্রয়ার, মানে এটা হলো আপনার ডিপ যদি নেয়, কেউ ডিপ প্রয়োজন বেশি, অনেক, যেমন বড় ডিপ, এটা সবচেয়ে বড় ডিপ প্রয়োজন মনে করি। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রাইস হলো কোম্পানির হলো 49,990 টাকা রেট। 20% ডিসকাউন্ট দাম পড়ে 40,000 টাকা। 40,000 টাকা। আচ্ছা, আপনারা এটা 40,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে আমরা এখানে আরো একটা ফ্রিজ দেখাই। এটা দেখাছিলাম, আমরা এই যে বিসিএম ডোর দেখাছিলাম। বিসিএম ডোর যেটা দেখাছিলাম 341, এটা বিসিএম ডোর ছাড়া। হ্যাঁ, এটা হলো গ্লাস ডোর GDEL মডেল। আচ্ছা, GDEL মডেল, আর এই প্রিন্টের, এটা হলো গ্লাস ডোরের ভিতরে 341। হ্যাঁ, 341 লিটার প্লাস ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? এটা ডিপটা দেখাই। এর উপরে ডিপ, আর নিচে হলো নরমাল। এই যে নিচে নরমাল। আপনার পকেট গুলো দেখেন, এটার পকেট অনেক সুন্দর, ছোট ছোট করে দেয়া আছে। আর এখানে আপনার ডোরে পকেট দেয়া আছে। আর এখানে দেখেন সবকিছু কিন্তু এখানে আছে। এটার প্রাইস কত আসবে ভাই? এটা হলো আপনার মডেল হলো আপনার C2X GDEL ইনভার্টার, 341 লিটার, দাম হলো 47,690 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে, সেটা 38,100 টাকা। 38,100 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
তারপরে দেখেন এটা হলো একটা হ্যাঁ 4060, এটা নরমাল একটু বড়। হ্যাঁ, এটা মডেল হলো আপনার C1G GD এক্সএস ইনভার্টার মডেল। এটা 337 লিটার। 337 লিটার। হ্যাঁ, কালারটা হলো একদম প্রিমিয়াম কালার। হ্যাঁ, ব্লু শেফটের ভিতরে। এটা উপরে ডিপ আর নিচে হলো নরমাল। এই যে উপরে ডিপটা দেখেন, আর নরমালটা অনেক বড়। এটা মেবি 60/40। 60/40 একটা ফ্রিজ আপনারা দেখেন, অনেক সুন্দর। সো এটার প্রাইস কত আসবে ভাই? এটা আপনার 337 লিটার, মডেল হলো C1G GD এক্সএস ইনভার্টার। এটা এমআরপি হলো আপনার 46,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তে 37,600 টাকা। 37,600 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। খুবই চমৎকার। তারপর দেখেন ডিজিটাল ডিসপ্লের মতো দেখা যায়। হ্যাঁ, মডেলটা কিন্তু অনেকটা এরকম এলিগেন্ট ডিজাইন। এটা হলো আপনার B90 এটাতে আসলাম BCM নো দেখাছিলাম, অথবা GD এক্সএস মডেল দেখাচ্ছি। এটা হলো B90 GD EN ইনভার্টার, যেটা আপনার ফ্রেম ছাড়া, ফ্রেমলেস। এর এই শেপটা হলো নিউ শেপ, কালারটা নতুন। এটা হলো আপনার B90 GD EN ইনভার্টার। এটা আপনার এটা হলো 316 লিটার। উপরে ডিপ আর নিচে নরমাল। এই যে দেখেন নিচে হচ্ছে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল 4060। খুবই সুন্দর ফ্রিজটা, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার প্রাইস কত আসবে? এটার এমআরপি হলো আপনার 45,990 টাকা রেট। ওখান থেকে আফটার 20% ডিসকাউন্ট দাম পড়ছে আপনার এটা 36,800 টাকা। 36,800 টাকা হলে আপনারা মার্সেল ব্র্যান্ডের এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। তারপর দেখেন আরেকটা চমৎকার কালারের ফ্রিজ দেখেন, এই কালারটা কত সুন্দর। এটা হলো আপনার মার্সেলের 5050। এটা একদম মার্সেলের 50। এটাকে দেখাছিলাম ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া। আবার দেখেন ফ্রিজটা দেখেন কত সুন্দর, 5050 মডেলের, একদম 5050। দেখছেন ডিপটা দেখেন 5050। এই যে 50, এই যে দেখেন নরমালটা হচ্ছে 50। আর এখানে দেখেন এই যে হাই লো করার সিস্টেম আছে, এটা কিন্তু আপনারা এই ফ্রিজে পেয়ে যাবেন। এটার প্রাইস কত আসবে ভাইয়া? এটা হলো আপনার 5050 ডিজাইনের মডেল হলো C1B GDEL মডেল। এটা এমআরপি হলো 45,490 টাকা রেট। 45,490 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে এটা আপনার 36,400 টাকা। এবং সাথে আবার গিফট আছেই, ক্যাশব্যাক অফার। 1 লাখ টাকা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা থাকবে। ভাই যেটা হলো আপনার এটাও 5050। এটা দেখালাম 5050 হলো 312 লিটার ছিল, এটা 347 লিটার। এটা 5050। এটা আপনার ডিপটাও বিশাল ডিপ আর কি। দেখেন অনেক বড় ডিপ। তাকি তো মনে হয় 4টা। হ্যাঁ, এখানে 3টা তাক আছে, এন্ড ডিপে লাইটিং আছে। আবার ডিপে লাইটিং আছে। নরমালটাও অনেক বড়, মানে অনেক গভীর। মানে যারা আসলে একটু বড় ফ্রিজ নিতে চাচ্ছেন, এবং আমি বলি যারা একটু খাটো মানুষ, যে বড় ফ্রিজ চাচ্ছে তাদের জন্য এটাই বেস্ট। এইটা বেস্ট। হ্যাঁ, যে বড় ফ্রিজ খাটো ফ্রিজ, মানে ভিতরে জায়গা অনেক বেশি। হ্যাঁ, ভিতরে এটা কাছে 340 লিটার, লম্বা উচ্চতা অনেক। হ্যাঁ, কিন্তু এটা খাটো, কিন্তু ভিতরে জায়গা অনেক। হ্যাঁ, 347 লিটার। এটা উপরে ডিপ আর নিচে নরমাল। ডিপো লাইট হবে, নরমাল লাইট হবে, এবং ডোরের পকেট গুলো হবে। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? এটা হলো 347 লিটার, মডেল হলো C4S GDEL। এটা রেট হলো আপনার 48,690 টাকা রেট। 48,690 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে আপনার 38,900 টাকা। 38,900 টাকা। আচ্ছা, 38,900 টাকা। এটা কিন্তু 20% ডিসকাউন্ট দেওয়ার পরে, তারপরেও কিন্তু আপনাদের ক্যাশব্যাক অফার আছে। সেটা হচ্ছে আপনাদের একটা প্লাস পয়েন্ট। আপনারা 1 লাখ টাকাও কিন্তু জিতে দিতে পারেন। তারপর এটা হলো আপনার COG। এটা আমরা এটা দেখাছিলাম, এটা ডিজিটাল ডিসপ্লে দেখাছিলাম। ডিজিটাল ডিসপ্লে এই যে এখানে আছে দেখাছিলাম। এটা হলো নন ডিজিটাল ডিসপ্লে, 307 লিটার। আচ্ছা, 307 লিটার, বেজেললেস সম্পূর্ণ। হ্যাঁ, বেজেললেস সম্পূর্ণ। এটা হলো আপনার টেম্পারেচার গ্লাস হবে উপরে ডিপে, এন্ড ডোরের পকেট আছে, আর নরমাল হবে নিচে। উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এটা হলো 307 লিটার। এটা মডেল হলো আপনার COG GDEL। কোম্পানি এমআরপি রেট হলো আপনার 45,490 টাকা রেট। আর এটা আপনার ডিসকাউন্ট পাবেন 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট দাম পড়ে 36,400 টাকা। 36,400 টাকা। 400 টাকা। ওকে, এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। তো সাজেস্টেড হইলো আপনারা এই ফ্রিজটা চাইলে কিন্তু নিতে পারেন। তারপরে এবার আরো দুইটা ফ্রিজ দেখাবো। এখানে অনেক সুন্দর। হ্যাঁ, এখানে এটা হলো আপনার 282 লিটার। 282 লিটার। যারা মিডিয়াম ফ্যামিলি তাদের জন্য দুইটা 282 লিটার। এটা হলো GDEN মডেল, এটা GD XX মডেল। আচ্ছা, এটা হলো ফ্রেম যুক্ত, এটা হলো ফ্রেমলেস। হ্যাঁ, এটা হলো আপনার একটা আপনার ইউনিক কালার, যেটা হলো সিলভার কালার। সিলভার কালার। হ্যাঁ, সিলভার কালার। এন্ড GDEN মডেল, এলিগেন্ট ডিজাইন সিস্টেম। 282 লিটার। এর উপরে হলো অনেক সুন্দর, আপনারা উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা আপনার প্রত্যেকটা ফ্রিজে, বেশিরভাগ ফ্রিজে আমাদের ডোরে পকেট হয়, নরমাল পকেট হয়, ডিপে পকেট হয়। ডিপে পকেট হয়। প্রত্যেকটা ফ্রিজে আমাদের আইস ট্রে, ডিম ট্রে, আইস বক্স সব দেওয়া থাকবে। সব দেওয়া থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? এটা আপনার 282 লিটার। এটা মডেল হলো B8B GDEN। এটা হলো 41,990 টাকা রেট। 41,990 টাকা রেট।
আর 20% ডিসকাউন্ট দাম পড়ছে সেটা 33,600 টাকা। 33,600 টাকা। দেখেন 33,600 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন মার্সেল ব্র্যান্ডের। তারপরে এই যে এখানে একটা রেড কালার ফ্রিজ, হ্যাঁ এটা রেড কালার, এটা B8B মডেল 282 লিটার, বাট এটা GD Access মডেল ফ্রেম যুক্ত, যেটা এটা মানে প্রাইস একটু কম হবে। এটা প্রাইস কম, জি এটা ওটা থেকে প্রাইস কম হবে, বেশি ডিফারেন্স না, অনলি ফর 500 টাকা ডিফারেন্স। আচ্ছা এবারে দেখেন এটা উপরে ডিপ আর নিচে হলো নরমাল। অনেক সুন্দর এই ফ্রিজটা, কালারটা বিশেষ করে অনেক জোস। এটার প্রাইস কত আসবে ভাইয়া? এটা হলো B8B GD Access মডেল 282 লিটার, এটা হলো 41,490 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে সেটা 33,200 টাকা। 33,200 টাকা। তো দেখেন 33,200 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। তো এখন কি দেখবো ভাইয়া? তবে এটা 250 লিটার একটা ফ্রিজ। আচ্ছা 250, হ্যাঁ 250 লিটার, এটা বেস্ট। এটা হলো বেস্ট একটা কালার, একদম ইউনিক কালার, যেটা অ্যাশ কালার বলা হয়, সিলভার কালার। আর ডিজাইনও আপনার অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ GDEL মডেল 250 লিটার। এটার মডেল হলো আপনার B5X, B-তে 2, 5A5, X0, 250 লিটার GDEL মডেল। আচ্ছা উপরে হলো সিস্টেম দেওয়া আছে, উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে নরমাল। এই ফ্রিজটা কিন্তু ভাই 250 এর এটা আপনার 50-50 বেস্ট, এটা কিন্তু যে কারো পছন্দ হবে এই ফ্রিজটা। হ্যাঁ 50-50 আর্টিকুলার সিস্টেম দেওয়া আছে, 250 লিটারের একটা ফ্রিজ B5X GDEL মডেল। এটা কোম্পানির রেট হলো আপনার 40,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে আপনার এটা 32,800 টাকা। দেখেন 32,800 টাকা হলে কত চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন, 250 লিটারের ফ্রিজ। যারা এই মিডিয়াম সাইজের একটা ফ্রিজ নিতে চাচ্ছেন, সাজেস্টেড হলো এই ফ্রিজটা। তারপরে কোনটা দেখবো? তারপরে 244 লিটার, ওটা ছোট হলো, হ্যাঁ ওটা ছোট হলো। এটা কিন্তু প্রাইস কম হবে মেবি, হ্যাঁ কিন্তু উচ্চতা দেখা যায়, এটা বড় দেখা যায়। হ্যাঁ এটা একটু বড় দেখা যায়, কিন্তু এটা কিন্তু বড়, লিটারে বড়, লিটার এটা বেশি বড়, উচ্চতা এটা বড়। এটা হলো B4D GDEL 244 লিটার একটা মডেল GDEL, এর উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। তো আপনারা এই ফ্রিজটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আমার কাছে বিশেষ করে এই মিডিয়াম সাইজের ফ্রিজ গুলো খুবই ভালো লাগে। হ্যাঁ কালারটা নতুন কালার, ইউনিক কালার। হ্যাঁ এটা হলো আপনার B40 GDEL 244 লিটার। এটা MRP হলো কোম্পানির 39,090 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে সেটা 31,300 টাকা। 31,300 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা ফ্রিজ। তারপরে কোনটা দেখবো? তারপর এর আগে দেখছিলাম ডয়ার ফ্রিজ দেখাছিলাম। আচ্ছা দুটো বড় বড় ডয়ার ফ্রিজ আছে, এটা হলো ছোট ভিতরে, মিডিয়াম এন্ড ছোট দুটো ডয়ার ফ্রিজ না? হ্যাঁ আচ্ছা এটা আপনার GDEL মডেল, হ্যাঁ শেপটার নিউ শেপ। এটা হলো আপনার 252 লিটার 5B2F GDEL মডেল। হ্যাঁ উপরে হলো নরমাল, উপরে নরমালি কিন্তু লাইটও দেয়া আছে। হ্যাঁ লাইট দেওয়া আছে। আর এবং এই যে নিচে দেখেন ডিপ, ডিপ হলো আপনার 4টা বড় বড় ডর হবে, আর একটা হবে আইস ট্রে আছে। আপনারা কিন্তু এখানে আইস রাখতে পারবেন। আর এফিশিয়েন্ট আপনি খুলে ব্যবহার করতে পারবেন। ধরুন এটা হলো খুলে দিলাম, হ্যাঁ খুলে এখানে এই যে র‍্যাক, যে অন্য সব র‍্যাক হয় না, এই র‍্যাকে আপনি ইউজ করতে পারবেন চাইলে। আর যদি যারা বলে যে আমার অনেক বড় ডিপ দরকার, তাদের জন্য এটা অনেক বেস্ট। এটা অনেক বেস্ট, হ্যাঁ হ্যাঁ আপনার যে সাধারণত অন্য ফ্রিজ যেরকম ডিপে র‍্যাক থাকে না, ওই র‍্যাকে কিন্তু আচ্ছা ওই র‍্যাকটাই আপনি ডোর খুলে ইউজ করতে পারবেন। এটা প্রাইস কত আসবে? এটা হলো আপনার মডেল হলো B2F GDEL, আর লিটার হলো আপনার 252 লিটার। কোম্পানি আমার বিল হলো 40,490 টাকা রেট। 40,490 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম হচ্ছে এটা 32,400 টাকা। 32,400 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। খুবই চমৎকার। তারপরে কোনটা দেখবো? তারপরে এটা আটটা ডয়ার ফ্রিজ। এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ এটা ডয়ার ফ্রিজ আপনার হলো 218 লিটার 218 লিটার D1H GDEL মডেল। এটা আপনার ডয়ার, উপরে নরমাল আর নিচে হচ্ছে ডিপ। আপনার ঢাকা সিটিতে সহজে ডয়ার ফ্রিজ পাবেন না। ঢাকা সিটির ভিতরে সহজে ডয়ার ফ্রিজ খুবই কম, হ্যাঁ পাবেন না, কিন্তু আমাদের কাছে স্টকে, যেহেতু আমাদের অনেক এর এক্সক্লুসিভ শোরুম, অনেক প্রোডাক্ট আছে ডিসপ্লেতে, এজন্য আমরা রাখি। এটা আপনার 4টা ডয়ার হবে, এখানে একটা আইস ট্রে হবে। এটাও সেম, ওটার মতো ওই র‍্যাক অনুযায়ী রাখতে পারবেন। আচ্ছা হ্যাঁ খুলে ইউজ করতে পারবেন, কাস্টমার চাইলে ইউজ করতে পারবে, বড় ডিপ হয়ে যাবে। আচ্ছা উপরে নরমাল, নিচে ডিপ। এটা মডেল হলো B1H GDEL মডেল। আর কোম্পানির রেট লিটার হলো আপনার 218 লিটার। কোম্পানি এমআরপি রেট হলো আপনার 39,490 টাকা রেট। 39,490 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে এটা 31,600 টাকা। 31,600 টাকা। আচ্ছা তারপরে এখানে আরেকটা ফ্রিজ দেখতে, তারপর ডয়ার ফ্রিজ শেষ। ডয়ার ফ্রিজ আর আমাদের স্টকে নেই, যে করে দেখাচ্ছি ডয়ার ফ্রিজ শেষ হয়েছে। এরপর দেখাবো আপনার ডয়ার ছাড়া মিডিয়াম ফ্যামিলি যারা চায়, এটা হলো আপনার 223 লিটার 223 লিটার। এটা 50 এটা মডেল 52, যেটা ডিপে লাইট দেওয়া আছে। আচ্ছা এই ফ্রিজটা কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ এই ফ্রিজটা চলে অনেক বেশি, হ্যাঁ মিডিয়ামের ভিতরে যারা নেয়। 50 উপরে ডিপ, নিচে নরমাল। আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে, এবং ডিপে নরমাল দুইটাই লাইট হবে। হ্যাঁ এটা কালার হবে আমার কাছে অ্যাভেলেবল কালার। এটা B2C GD Access মডেল, সাইডে ফ্রেম যুক্ত, ফ্রেম ছাড়াও আছে। আচ্ছা এটা হলো 223 লিটার। এটা কোম্পানিটা হলো আপনার 37,490 টাকা রেট।
এখানে 20% ডিসকাউন্ট দিলে বরাবর 30,000 টাকা দাম পড়বে। 30,000 টাকা পড়বে। হ্যাঁ 7,500 টাকা ডিসকাউন্ট। 7,500 টাকা ডিসকাউন্ট। 30,000 টাকা হলে আপনারা এই সুন্দর একটা ফ্রিজ নিতে পারবেন। তারপরে কি দেখবো? তারপরে দেখা হবে 220 লিটার। 220 লিটার। এই ইউনিক একটা কালার 220 লিটার। এটা হলো আপনার উপরে ডিপ নিচে নরমাল, নরমালটা অনেক বড় হবে। যারা মানে 40-60 আর কি। 40 না 40-60 তবু নরমাল অনেক বড়। নরমালটা আরো বড়, আরো বড়। হ্যাঁ নরমাল 70-30 হবে। ডিপটা ছোট, নরমালটা বড়। 220 লিটার। তো এই ফ্রিজটার প্রাইস কত আসবে? এটা 220 লিটার, মডেল হলো 35,990। 35,990 20% ডিসকাউন্ট। মডেল হলো আপনার B2X GDEL 220 লিটার। এমআরপি রেট হলো 35,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে আপনার 28,800 টাকা। 28,800 টাকা। তো দেখেন 28,800 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। আর তারপরে কোনটা দেখবো? তারপর 50-50, এটা 50-50 ছোটর ভিতরে আর কি। ছোটর ভিতরে, তাও এটা আপনার যারা 2-3 জনের ফ্যামিলি তারা ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা। 50-50 এটা 213 লিটার। 213 লিটার। এটা হলো আপনার 2A3 GDEL GDXX মডেল। আচ্ছা। উপরে ডিপ নিচে নরমাল 50-50 সাইজ। আচ্ছা আচ্ছা। 2A3 GDXX মডেল। এটা হলো 213 লিটার। এমআরপি হলো 33,990 টাকা রেট। 20% ডিসকাউন্ট দাম পড়বে 27,200 টাকা। 27,200 টাকা। 27,200 টাকা আপনার 213 লিটার একটা ফ্রিজ। ওকে। 50-50। আচ্ছা। তারপরে আপনার এটা হলো আপনার 176 লিটার, যেটা অনেকে 1050 বলে, 1050 বা 1050 বলে, 176 লিটার। হ্যাঁ এটা হলো GDES মডেল, এটা হলো GDEL মডেল। আচ্ছা। এখানে তিনটাই কিন্তু 176 লিটার। আচ্ছা আচ্ছা। তো এটা 176 লিটার GDES মডেল। এই শাপটার কারণে GDES, আর শাপটা দেখো GDEL। এর উপরে ডিপ আর নিচে নরমাল। এই তিনটাই আপনি 50-50। হ্যাঁ 50-50। হ্যাঁ ছোটর ভিতরে 50-50। আচ্ছা। এটা এমআরপি হলো এটা হলো 176 লিটার, মডেল হলো A6C GDES। হ্যাঁ এমআরপি হলো 33,090 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ে এটা 26,500 টাকা। 26,500 টাকা। 26,500 টাকা হলে আপনারা মার্সেল এই ফ্রিজটা নিতে পারবেন। 176 লিটার। 176 লিটার। তারপর এই দুইটা হলো আপনার সেম, দুইটার সেম কালার, সেম মডেল, সেম রেট। আচ্ছা। আমাদের কালার আছে রাখছে এখানে। আচ্ছা। এটা 50-50 উপরে ডিপ আর নিচে নরমাল। নিচে নরমাল। এটা কিন্তু 50-50। হ্যাঁ মানে ওটাও 50 এটা 50 সব তিনটা 50-50 কাদের জাস্ট এই ডিজাইনটা একটু চেঞ্জ। হ্যাঁ GDES আর GDEL মডেল। এটা হলো আপনার রেট হলো 32,490 টাকা রেট। 176 লিটার, মডেল হলো A6C GDEL। হ্যাঁ 32,490 টাকা রেট। এটা 20% ডিসকাউন্ট দাম পড়বে 26,000 টাকা। 26,000 টাকা হলে আপনারা একটা 176 লিটারের 50-50 হ্যাঁ 50-50 ফ্রিজ। আচ্ছা। তারপর দেখো বড় ছোট হলো আপনার এটা আপনার এটা হলো 157 লিটার। কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা GDES একদম ডিজাইন হলো যারা ফুল ছাড়া ইউনিক ডিজাইন। 157 লিটার। এর উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। উপরে ডিপ নিচে নরমাল 157 লিটার। আচ্ছা। এটা মডেল হলো A4D GDES। হ্যাঁ এটা রেট হলো 29,690 টাকা রেট। 29,690 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে আপনার 23,800 টাকা। 23,800 টাকা। এই GDES ছাড়া যেটা ওটার দাম পড়বে 23,200 টাকা। 23,200 টাকা GDES ছাড়া। আর এটা হলো 23,800 টাকা। আচ্ছা। আর এটা সবচেয়ে ছোট ফ্রিজ, যারা ফ্যামিলি বাসায় ইউজ করবে, ব্যাচেলার, তাদের জন্য, সিঙ্গেল, তাদের জন্য এই ফ্রিজ। আচ্ছা আচ্ছা। 132 লিটার। কালার কি দুইটা না? কালার अवेलेबल কালার আছে, মানে এখানে দুইটা মডেল আমরা রাখা হয়েছে, কিন্তু আরো কালার আছে, আরো দেওয়া যাবে কালার। দুইটা একই, সবই এক। এটা খুলে দেখা দিই। আচ্ছা। এর হলো 1B6 GDEL মডেল। আচ্ছা। 1B6 GDEL মডেল, উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ এটার প্রাইস কত আসবে? এটা হলো 132 লিটার 1B6 GDEL মডেল। কোম্পানি এমএল হলো 26,990 টাকা রেট। 20% ডিসকাউন্ট দাম পড়বে 21,600 টাকা। 21,600 টাকা। 21,600 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। সাথে তো অবশ্যই গিফট পাবেনই। আবার তো গিফট আছে। হ্যাঁ ফার্মেসি, মেডিকেল শপ বা যাদের আপনার 5 স্টার হোটেল, 3 স্টার হোটেল আছে, যারা কর্পোরেট, আমাদের যদি কেউ কোয়ান্টিটি বেশি নেয় তার জন্য স্পেশাল কিছু করা যাবে। কোয়ান্টিটি বেশি না, আমাদের পাইকারি করে থাকি। তো এই ফ্রিজগুলো তাদের জন্য। আচ্ছা আচ্ছা। হ্যাঁ এই ফ্রিজ তাদের জন্য, এবং কি এগুলো বেডরুমে রাখা যায়। আচ্ছা বেডরুমে রাখা। হ্যাঁ এবং এটা হলো আপনার যারা সিঙ্গেল তারা ইউজ করতে পারবে। এটার ভিতরে নরমালি দুইটাই আছে দেখা যাচ্ছে। এটা হলো 93 লিটার ফ্রিজ, 93 লিটার, একদম ইউনিক একটা কালার। এটা হলো BCM ডোরের ভিতরে। ও আচ্ছা, উপরে মনে ডিপ। হ্যাঁ এই উপরে এটা এই অংশটা হলো ডিপ। এটা নরমাল এবং ড্রয়ারও আছে। সবই পাবেন, এক দরজার ভিতরে সবই পাবেন। সবই আছে এটা। হ্যাঁ এটা দেখা যাচ্ছে আমি। এটা হলো ডিপ। এই হলো ডিপ। এই যে ডিপ। হ্যাঁ এটা হলো পুরো ডিপ। এখানে টেম্পারেচার সিস্টেম দেওয়া আছে এখানে। আর বাকিটা হলো পুরো নরমাল, এর টেম্পারেচার কালার দেওয়া আছে। টেম্পারেচার কালার দেওয়া আছে, ড্রয়ারও দেওয়া আছে, সবজি বক্স দেওয়া আছে, এবং দরজার পকেট দেওয়া আছে। আচ্ছা। এটা হলো আপনার 93 লিটার। 93 লিটার না? হ্যাঁ এটা এমআরপি রেট হলো আপনার 17,990 টাকা রেট। এটার মডেল হলো T9C
RX XX মডেল, রেট হলো 17,990 টাকা রেট। এটা তো 20% ডিসকাউন্ট থাকবে, দাম পড়বে 14,400। এটা তো আবার গিফট আছে, আবার এটাতেও গিফট আছে কিন্তু আচ্ছা 14,400, এখানে আবার গিফট আবার গিফট আছে। হ্যাঁ আচ্ছা, তারপর দেখা বেরলো এটা তো ছোট, এটা 50 লিটার। এটা 50 লিটার ফ্রিজ। আচ্ছা, এখানে মানে ছোট ডিপ আছে। হ্যাঁ এটা হলো ডিপ, এটা হলো ডিপ, পুরোটা নরমাল। হ্যাঁ হ্যাঁ এটা 50 লিটার। মডেল হলো ZRX মডেল, রেট হলো 14,990 টাকা রেট। 14,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট, দাম পড়বে এটা 12,000 টাকা। শুধু 12,000 টাকা? শুধু অনলি 12,000 টাকা, সাথে আবার গিফটও আছে। আবার সাথে গিফট আছে? গিফটও আছে। 533 লিটার, 533 লিটার মডেল, সাইড বাই সাইড। এটার ডান পাশ হলো আপনার নরমাল, এবং বাম পাশটা হচ্ছে ডিপ। এই যে দেখেন, খুবই চমৎকার একটা ফ্রিজ, খুবই চমৎকার একটা ফ্রিজ। আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। বিল কোয়ালিটি অসাম। হ্যাঁ এটা ইনভার্টার টেকনোলজি 563 লিটার এন্ড ইনভার্টার টেকনোলজি এন্ড ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে ডান পাশটা হলো আপনার নরমাল, বাম পাশটা হলো ডিপ। হ্যাঁ নন ফোর্স ফ্রিজ। হ্যাঁ এটা 563 লিটার নন ফোর্স ফ্রিজ। এটা কোম্পানি এমআরপি হলো আপনার 96,990 টাকা রেট। 96,990 টাকা রেট। এটা তো আপনার 20% ডিসকাউন্ট থাকবে। 20% না? 20% ডিসকাউন্ট থাকবে, প্লাস গিফট তো আছেই। আচ্ছা, দাম পড়বে 20% ডিসকাউন্ট, দাম পড়বে আপনার 77,600 টাকা। 77,600 টাকা হলে আপনারা দেখেন ডাবল ডোরের একটা ফ্রিজ নিতে পারবেন, নন ফোর্স। হ্যাঁ তারপরে এই যে দেখাবো, এটা হলো আপনার, এটাও আপনার নন ফোর্স ফ্রিজ, 386 লিটারের ভিতরে। হ্যাঁ ইউনিক একটা কালার, পুরো ফুল ব্ল্যাক, কিন্তু অনেক সুন্দর। জিডিএল মডেল। এই মডেল হলো C8F জিডিএল ইনভার্টার টেকনোলজি। উপরে ডিপ আর নিচে হলো নরমাল। আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ ডিপে তো আমরা এখানে আইস ট্রে আছে, আইস বক্স আছে। এখন চাইলে কি ওটা খুলে রাখতে পারবে, খুলে রাখলে হ্যাঁ পুরোটা ডিপ ইউজ হবে। এবং ডিপেও কিন্তু লাইট আছে। হ্যাঁ ডিপে অবশ্যই লাইট আছে। এটা হলো আপনার চিল রুম দেওয়া আছে। আচ্ছা, এন্ড এখানে টেম্পারেচার গ্যালা দেওয়া আছে, নরমালটা পুরোটা। এন্ড দরজা তো আপনার ডিপে নরমাল দুইটা পকেট আছে। এন্ড নন ফুড ফ্রিজ তো বলতে হয়, নন ফ্রিজ আপনার আইস জমবে না এবং নন ফুড ফ্রিজ খাবার ভালো থাকে। রাইট, নরমাল এবং ডিপে খাওয়া ভালো থাকে, খাবার ভালো সতেজ থাকে। আচ্ছা, এটা C8F জিডিএল ইনভার্টার টেকনোলজি, 386 লিটার। এটার এমআরপি হলো আপনার 61,490 টাকা রেট। 61,490 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট, দাম পড়তেছে এটা আপনার 49,200 টাকা। 49,200 টাকা। 49,200 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। 17 লিটার, 217 লিটার মডেল হলো B1G GDL। এটা নন পোর্টার সবচেয়ে ছোট আর খুব প্রিমিয়াম কালার, প্রিমিয়াম সাইজ, উপরে ডিপ আর নিচে হলো নরমাল। গ্লোবালের ফিলটা নেওয়া যাবে হচ্ছে আপনারা এই ফ্রিজটা নিলে আপনারা পাবেন আর কি, গ্লোবাল ফ্রিজ গুলোর মতো। হ্যাঁ মানে যেগুলি এক কালার, ওগুলো কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের মতো হয়ে থাকে। হ্যাঁ যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড, ওগুলি এক কালার এবং নন পোস্ট তো অরিজিনাল গ্লোবাল। 17 লিটার একটা ফ্রিজ। হ্যাঁ 217 লিটার মডেল B1G GDEL। হ্যাঁ এটা মডেল রেট হলো আপনার 39,990 টাকা রেট। 20% ডিসকাউন্ট দিলে 8,000 টাকা মাইনাস 32,000 টাকা দাম পড়বে। 32,000 টাকা। তো 32,000 টাকা হলে আপনারা এই আকর্ষণীয় একটা ফ্রিজ নিতে পারবেন। এসি আছে। আচ্ছা, যদি কি এসি নেয়, আচ্ছা যদি শেয়ার দিয়ে আমার কাছে আসে সমান, মানে ফ্রিজের মধ্যে ডিসকাউন্ট করে দিবেন। ফ্রিজের মধ্যে ডিসকাউন্ট করে দিবেন এসি দিয়ে, যা বর্তমান বাংলাদেশে কেউ দিবে না। আমাদের সর্বোচ্চ 300 লিটার ডিপ আছে আর সর্বোচ্চ আছে 100, সর্বনিম্ন 125 লিটার। আচ্ছা, 125 আর 300 এর ভিতরে দুটো মডেল আছে। এটা 300 এর গ্লাস ডোর। আচ্ছা, ডাবল পার্ট গ্লাস ডোর। আসলে ডিপ তো এখন কোম্পানির সময় বেশি ইউজ চলে, তাও ডিপ আমাদের কাছে থাকে, চায় কাস্টমার চায় ডিপ প্রয়োজন পড়ে। আচ্ছা, এটা ডাবল পার্টের ডিপ। হ্যাঁ গ্লাস ডোর 300 লিটার। আচ্ছা, 300 লিটারের ডিপ। এর দাম হলো 43,490 টাকা রেট, কোম্পানি আমার পেটে। 43,490 টাকা রেট। আর এটাও তো আপনার 20% ডিসকাউন্ট, দাম পড়বে আপনার 35,000 টাকা। 34,800 টাকা। 36,800 টাকা। 34,800 টাকা পড়বে। 34,800 টাকা হলে আপনার বিশাল ডাবল ডিপ পেয়ে যাবে। তারপর এখানে আছে একটা সিঙ্গেল পার্ট BCM ডোরের। আচ্ছা, BCM ডোর আছে। হ্যাঁ BCM ডোর ফ্রিজ আছে। এটা হলো 300 লিটার। আচ্ছা, ডিপে লাইট আছে এবং বিশাল বড় কিন্তু স্পেস দেখেন অনেক বড়। 300 লিটার রাখতে পারবে। 300 লিটার মানে কি 300 লিটার আপনার তরল যদি রাখতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 লিটার। এটা হলো 300 লিটার মডেল হলো COT RX মডেল। এটা হলো 300 লিটার ডিপ। এটা রেট হলো আপনার ওটা থেকে 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা কমাকে দাম। ওটা হলো 43,490 টাকা। এটা হলো 42,490 টাকা রেট। 1,000 টাকা ডিফারেন্স BCM ডোরের কারণে। এটা আপনার 20% ডিসকাউন্ট থাকবে। 20% দাম পড়বে এটা 34,000 টাকা। 34,000 টাকা। ওটা ছিল 34,800, এটা 34,000 টাকা। 34,000 টাকা। আচ্ছা, তারপর দেখো 250 লিটার রেডি। 250 লিটার। কালারটা অনেক সুন্দর। কালার একদম ইউনিক কালার। ডিপে কিন্তু লাইট আছে। হ্যাঁ ডিপে লাইট আছে, বিশাল বড় জায়গা। হ্যাঁ এটা হলো 255 লিটার। 255 লিটার। 255 B5B মডেল। কালারটা হলো ব্লু কালার। এখানে আপনি এখন অনেকগুলো কালার আছে,
আমরা দেখে শুনে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, কালার যদি অন্য কালার চায় দেওয়া যাবে। আপনার মডেল হলো আপনার 255 লিটার। হ্যাঁ, মডেল হলো আপনার B5B GDER মডেল। যদি কেউ চায় এটাতে ইনভার্টার আছে, আমাদের গোডাউন আছে, দেওয়া যাবে। এটা রেট হলো আপনার 40,000 টাকা রেট। আচ্ছা, 39,990 টাকা রেট। আফটার 20% দাম পড়ে 32,000 টাকা। 32,000 টাকা। 32,000 টাকা তাহলে সুবিশাল একটা ডিপ ফ্রিজ নিতে পারবেন। তারপর দেখো 205 লিটার। হ্যাঁ, এটা মধ্যে গ্যালারি হবে। এটা হলো 205 লিটার গ্যালারি এখানে ছিল, সকালে সেল হয়ে গেছে, এখন ডিসপ্লে করা হয় নাই। এটা হলো BCM ডোর 205 লিটার। লাইট আছে? হ্যাঁ, লাইট আছে। 205 লিটারের ভিতর BCM ডোর 34,490 টাকা রেট। এটা আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার এটা 34,490 টাকা ইনটু 20% লেস দিয়ে 27,600 টাকা। 27,600 টাকা। 27,600 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপর এখানে দেখা যায় এটাও BCM ডোর 145 লিটার। 145 লিটার। হ্যাঁ, 100 মধ্যে গ্যালারি ডোর আছে, ওই যে ইউরোটা গ্যালারি ডোর হলো BCM ডোর। এটা BCM 145 লিটার। আচ্ছা, এটা মডেল হলো আপনার A4 RX মডেল। দাম হলো আপনার 28,790 টাকা রেট। ওকে, এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন। 28,790 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে এটা 23,000 টাকা। 23,000 টাকা। হ্যাঁ, আচ্ছা। তবে এটা দেখো, এটা আপনার 245 লিটার। এটা হলো গ্লাস ডোর। গ্লাস ডোর, হ্যাঁ, 245 লিটার গ্লাস ডোর। এটা হলো আপনার লাইট, এর উপরে লাইট দেওয়া আছে। এটা মডেল A4 GDEL LX। এটা কোম্পানি রেট হলো আপনার 30,490 টাকা রেট। 30,490 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়ছে এটা 24,400 টাকা। 24,400 টাকা। এরপর দেখো লাস্ট ডিপ, যেটা একদম ছোট সাইজ। হ্যাঁ, এটা কিন্তু দেখতে সুন্দর কালারটা। একদম সুন্দর একটা ডিজাইন, দেখছেন? সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন এন্ড ইউনিক কালার। এই মার্সেলের লোগো দেওয়া আছে এখানে। এটা হলো, এটা কিন্তু অনেক সুন্দর ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ, একদম ছোট ফ্রিজ, কিউট একটা ফ্রিজ। হ্যাঁ, আর এই এখন আমি যেটা দিব, এই রেটে আপনার কোন কোম্পানি 125 টা ডিপ দিবে না আপনাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 125 টা ডিপ কোন কোম্পানি আপনাকে দিবে না। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা 125 টা ডিপ, একদম ছোট। এমআরপি হলো আপনার মডেল হলো A2 GDL, এমআরপি 26,990 টাকা রেট। যা ডিসকাউন্টের দাম পড়বে 21,600 টাকা। শুধু 21,600 টাকা? 21,600 টাকা ডিপ ফ্রিজ। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া। আমাদের এটা আপনার ধলপুর কমার্স সেন্টার। ধলপুর কমার্স সেন্টার হলো আপনার সাদাবাদ যাত্রাবাড়ির মাঝামাঝি, ঐতিহাসিক গোলাপবাগ মাঠ সবাই চিনে। ধলপুর কমার্সের সাথে বিল্ডিংটাই আমাদের শোরুম। রাস্তার দুই পাশে শোরুম আছে আপন ইলেকট্রনিক্স। এখানে আমাদের কয়েকটা শোরুম আছে, 4টা ভ্যান্ড আছে। 4টা ভ্যান্ডের 4টা শোরুম আছে। এখানে আসলে হবে। আমাদের মাস্টার শোরুম দোতলায়।